সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মিরপুর পশু হাটটি আপনাদের ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি আপনাদের কিছু হলেও নলেজে আসবে। আজকে আপনাদের হাটটি পরিবেশন করব। অবশ্যই ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। মামা আসসালামু আলাইকুম। মামা, আপনার এই দুইটা গরু কত চাচ্ছেন? আমার দুইটা গরু আপনার আমি দাম চাচ্ছি পার্টিদের কাছে 1,02,35,000। 2,35,000 এই দুইটা গরু। জি জি জি, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি গরু। দুইটা আমি 2,35,000 টাকা দাম চাচ্ছে মিরপুর পশু হাটে। জি জি জি, এখানে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে বিভিন্ন জেলায় থেকে এই গরুগুলা এনে এই হাটে বিক্রয় করে। বেচা কেনা বহুত ভালো হয় এই হাটে। পুরনো হাট, বহুত দিন করে হাট এই হাটটি। আচ্ছা মামা, হ্যাঁ তাহলে বেচা কেনা করেন। আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু বেচতে পারি। ঠিক আছে মামা, অবশ্যই বিক্রয় হবে। আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন মিরপুর পশু হাটে প্রচুর গরু এখানে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এনে এই হাটে বেচা কেনা করছেন ব্যাপারীরা। প্রচুর হাটে হিউজ পরিমাণে এই হাটে গরু ওঠে। বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই হাটে কেনাকাটা করে। আপনারা এসে নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই মিরপুর হাটে বেচা কেনা করতে পারবেন। হাটটি আপনাদের আজকে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতেই পারছেন প্রচুর গরু এই হাটে ব্যাপারীরা সংগ্রহ করে বিভিন্ন জায়গায় থেকে এনে এই হাটে বেচাকেনা করছেন। বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই গরুগুলা পুষার জন্য কেউ ব্যবসায়িক নিয়ে যাচ্ছে কিনে। বড় ভাই, ব্যবসা কেমন চলছে ভাই? খুব একটা ভালো না ভাই। খুব একটা ভালো না বলতে নরম চলছে হাটটি, কারণ এখন শীতের মৌসুম। বেচাকেনা মোটামুটি হবে। এখন তামাকের সিজন, তামাক উঠলেই গরু বেচাকেনা খুব জোর হয় এই মিরপুর জেলায়। আসলেও দেখতেই পারছেন প্রচুর ব্যবসায়িক, কেনার লোকও বেশি। ঘোরাফেরা করে যারা যাচাই বাছাই করে কেনার সুযোগ আছে। আপনারা যে কেউ এসে এই হাটে গরু দেখে কিনতে পারবেন। মামা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামা, হাটে ব্যবসা কেমন চলছে? ইনশাআল্লাহ খুব ভালো চলছে ভাই। মামা, আপনি তো প্রচুর গরু নিয়ে আসেন হাটে আজকে। হ্যাঁ, প্রচুর গরু নিয়ে যাও। দেখতেই পারছেন হিউজ পরিমাণে গরু আছে এখানে এই মিরপুর হাটে। যে কেউ এসে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় ব্যাপারীর কাছ থেকে গরু কিনতে পারবেন। সব রাই গরু, পুষার গরু, যারা মাংসের ব্যবসা করে তারা এসে এই হাটের থেকে কিনতে পারবেন। বহুত পুরনো ব্যবসায়িক তিনি, তারা ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে এই মিরপুর হাটে। বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই হাটে কেনাকাটা করছেন। হাটটি আপনাদের আজকে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি দেখানো হচ্ছে আর ফিল্ম টিভির পক্ষ থেকে। তিনি একজন বড় ব্যবসায়িক। প্রচুর গরু এই হাটে আছে, হিউজ পরিমাণ। যে কেউ এসে পুষার জন্য আপনারা কিনতে পারবেন। যারা মাংসের ব্যবসা করে তারাও এসে কিনতে পারবেন। প্রচুর গরু হাটে। হাটটি আপনাদের একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই, হাটে তো প্রচুর গরু। জি ভাই। বেচা কেনা কেমন চলছে ভাই? বেচা কিনা একটু নরমাল ভাই। একটু নর্মাল চলছে। তামাকের সিজন আসলে পরে আশা করা যায় আরো জোর বাড়বে ব্যবসাটা। দেখতেই পারছেন প্রচুর গরু বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে তারা নিয়ে এসেছে। চাচা, কোথায় থেকে আইছেন? কোদালি। গরু কিনতে এসেছেন? পছন্দ হলে কিনবেন, দেখে শুনে কিনতে পারবেন। তিনি কুদালি থেকে এসেছেন, গ্রাম থেকে। তিনি আশা করে এসেছেন মিরপুর হাটের থেকে একটি গরু কিনবো। যদি দামে দরে পোষায় তিনি অবশ্যই গরু কিনে নিয়ে বাসায় যাবে। বিভিন্ন জাতের বিভিন্ন গরু এই মিরপুর হাটে আছে। ভাই, আপনারা কোথায় থেকে আইছেন? আমার বাসা সবাই মিরপুরে। মিরপুরে। দেখতেই পারছেন মিরপুরের ব্যবসায়িক অনেক ব্যবসায়িক। এই মিরপুর গরুর ব্যবসা প্রচুর ব্যবসায়িক আছে। দেখতেই পারছেন বিভিন্ন জাতের। ভাই, এই কালো গরুটার দাম চাচ্ছেন কত? 1,25,000 টাকা কালো গরুর দাম চাচ্ছে। দেখতেই পারছেন এখানে প্রচুর গরু, বিভিন্ন জাতের বিভিন্ন গরু এখানে আছে। আপনারা মিরপুর হাটে এসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়। আমি এই কথাটি বারবারই বলি, হাট মালিকটি সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। আপনাদের নির্ভয়ে নিশ্চিন্তায় আপনারা এসে এই হাটটিতে প্রচুর গ্রামগঞ্জের থেকে এসে বিভিন্ন জেলায় থেকে এসে
এই হাটে কেনাকাটা করে। দেখুন আপনারা প্রচুর এখানে গরু হিউজ পরিমাণে দেখতেই পারছেন, প্রচুর লোক, যেমন কেনার লোক তেমন বেচার লোকও আছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ব্যবসা কেমন চলছে দাদু? আল্লাহ ভালোই চালাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা হলে হয়। দেখতেই পারছেন বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যবসায়িক এই হাটে বেচা কেনা করছেন। হাটটি তুলনা অনুযায়ী খুব সুন্দর হাট, খুব সুন্দর হাট, নিরাপত্তা হাট। যাক দেখতেই পারছেন তারা ব্যাপারী তার মুখ দিয়ে কথা শুনছেন। আর আপনারা যারা বেচা কেনা করার ইচ্ছুক তারা অবশ্যই মিরপুর হাটে আপনারা এসে বেচা কেনা করতে পারবেন। খুব নিরাপত্তা হাট, কোনো জ্ঞান নাম ভেতাতে হাটে নাই। ও ভাই হাটটা কাটলো। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন মিরপুর হাটটি আপনাদের আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। দেখতেই পারছেন প্রচুর গ্রামগঞ্জের থেকে এসে এই হাটে বেচা কেনা করছেন। প্রচুর হিউজ পরিমাণে এই হাটে গরু ওঠে, বিভিন্ন জাতের বিভিন্ন গরু এই হাটে এসে বিভিন্ন জেলায় থেকে এসে এই হাটে কেনাকাটা করছেন। দেখতেই পারছেন প্রচুর ব্যবসায়িক, কেনার লোকও অনেক। সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলা মিরপুর পশু হাটটি সাপ্তাহিক একদিন হাট লাগে মঙ্গলবার। আসলে হাটটি অসাধারণ একটি হাট, সুন্দর। বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এনে বিভিন্ন জাতের এই গরুগুলা সংগ্রহ করে এনে এই ব্যাপারীগুলা বিক্রয় করে এই মিরপুর পশু হাটে। সপ্তাহে একদিন হাট লাগে, শুধু মঙ্গলবার। হাট মালিকটি সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন। আসলেও হাটে এসে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় এসে দেখে শুনে কিনতে পারবেন। আর এত সুন্দর সুন্দর গরুগুলা ওঠে, সব ধরনের গরু এই হাটে পাবেন। বকন রায়, যারা পোষার গরু, যারা মাংসের গরু, যারা বাসায় পুষবেন, সব ধরনের সব জাতের গরু এই হাটে ওঠে। হাটটি বিশাল বড় হাট, বিভিন্ন জেলায় থেকে এসে পর্যন্ত ট্রাক ভরে ভরে এই হাটের থেকে গরু কিনে নিয়ে যায়। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে কিনতে পারবেন নিশ্চিন্তায়। আর ভিডিওটি দেখানো হলো আর ফিল্ম টিভির পক্ষ থেকে। ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করব। অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আশা কামনা। আসসালামু আলাইকুম। ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন।